হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যার সাহায্যে আপনারা নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আছি আপনার সাথে নিলয় বিডি টেক। চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের একটি ওয়েবসাইটে যেতে হবে। তো আপনারা সার্চ বারে এসে আপনারা এখানে টাইপ করবেন FRMD পার্টি লিখে আপনারা সার্চ করবেন। এখানে প্রথম দিয়ে ওয়েবসাইটটি এসেছে, এটা এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেম রিংটোন মেকার, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। তো এখানে অবশ্যই বাংলা করে দেবেন বন্ধুরা। তো আমি আপনাদের মাঝে দেখানোর জন্য আমার নামটি দিয়ে দিচ্ছি এখানে। তো আপনি এখান থেকে শো মোর রিংটোন এখানে ক্লিক করে দিয়ে আপনাদের ইচ্ছে মতন এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। তো বন্ধুরা আমি এইটাই নিচ্ছি আমি। এখানে নেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা বন্ধু কিভাবে ফোনটা করতে চান, এখানে ক্লিক করে কেউ আপনাকে ফোন করেছে বা তোমার একটি ফোন আছে, তো বন্ধুরা এটা আমি সিলেক্ট করে নিয়েছি। তো এখানে ক্লিক করে নেওয়ার পর বন্ধুরা ক্রিয়েট নামে অপশনে এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে আপনারা প্লে করে দেখতে পাবেন। নিলয় বিডিতে তোমার একটা ফোন আছে। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে আমার নামটি এখানে বলে দিচ্ছে। আমি এখন ডাউনলোড করব এখান থেকে। তো বন্ধুরা আমার এখানে ডাউনলোড কমপ্লিট হয়েছে। তো চলুন দেখে আসি কিভাবে কমপ্লিট হলো রিংটোনটি। নিলয় বিডিতে তোমার একটা ফোন আছে। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে নিজের নামে রিংটোন তৈরি করতে পারছেন। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।